তো দর্শক, প্রথমে আমি যে ফ্যানটা আপনাদের জন্য আমার হাতে নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে আপনার ইন্ডিয়ান হ্যাভেলস ব্র্যান্ডের একটা সিলিং ফ্যান। এই সিলিং ফ্যানটার মডেল হচ্ছে হ্যাভেলস ইন্টিসার হিউজ গোল্ড 1400 mm গোল্ড। হ্যাভেলস ব্র্যান্ডের ইন্ডিয়ান, এই যে মডেল নাম্বারটা এখানে লিখে দেওয়া আছে ইন্টিসার হিউজ গোল্ড ফ্যান। গুড বাই ডাস্ট একটা মটো নিয়ে এই উষা ফ্যানগুলো আপনার যাত্রা শুরু করেছে দর্শক। সেটা হচ্ছে এই পেন্ট যেগুলো ইউজ করা হয়েছে এই ফ্যানগুলোতে, এগুলো হচ্ছে নভেল সিলাইন টেকনোলজি এশিয়ান পেন্ট, অর্থাৎ ইন্ডিয়ার যে এশিয়ান পেন্টস কোম্পানি আছে তাদের পেন্টগুলো করা হয়। আমাদের প্রাইভেট কার মাইক্রোতে যে পেন্টগুলো ইউজ করা হয় সেম পেন্টটাই এই ফ্যানগুলোতে করা হচ্ছে। আমি বললাম গুড বাই ডাস্ট নভেল সিলাইন পেন্ট টেকনোলজি ফ্রম পিপিজি এশিয়ান পেন্ট। আপনার সেলিং আইটেমের ভিতরে সবচেয়ে হট কেক হচ্ছে এই পাক পাঞ্জাবের 4 পাকা সিলিং ফ্যানটা। এটা হচ্ছে আপনার রিগেল মডেলের পাক পাঞ্জাবের এই ফ্যানগুলো সম্পূর্ণ পাকিস্তানি ফ্যান, 100% অথেন্টিক ফ্যান, মেড ইন পাকিস্তান খোদাই করে লিখে দেওয়া আছে প্রত্যেকটা ফ্যানেই। আমি আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, অ্যান ইলেকট্রিকের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদ উল ফিতরের আন্তরিক শুভেচ্ছা ও ঈদ মোবারক। তো দর্শক, বরাবরের মতোই আমি ফয়সাল আছি আপনাদের সাথে। তো দর্শক, দেখতে দেখতে আমাদের পবিত্র মাহে রমজান বিদায় নিল, কিন্তু গরমের তীব্রতা কিন্তু কমে নেই, গরমের তীব্রতা অনেক বেড়ে গেছে। আমার গত ভিডিওগুলোতে আমি যে ফ্যানগুলোর রিভিউ আপনাদেরকে দিয়েছিলাম, প্রাইস সম্পর্কে এবং ডিটেলস সম্পর্কে বলেছিলাম, ওই ফ্যানগুলো আমি দেখিয়েছি। তো অনেকেই কমেন্ট করেছে ভাই আরও লেটেস্ট এবং আরও অন্য ব্র্যান্ডের কিছু আমরা ফ্যান দেখতে চাই, আরও কিছু ইউনিক ডিজাইনের ফ্যান আমাদেরকে দেখান। আমি তো দর্শক সেই কথাটা মাথায় রেখেই আজকে আমি আপনাদের সামনে ভিন্ন ধরনের দুটি ফ্যান হাজির করেছি। আর এর আগের যে পাকিস্তানি পাক পাঞ্জাব ফ্যান ছিল সেটা বরাবরের মতোই থাকছে এই ভিডিওটাতেও। তো দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমার আজকে যে ফ্যানটা আছে, যেগুলো আছে আমি সেগুলার রিভিউ আপনাদের এবং ডিটেলস সম্পর্কে আপনাদেরকে একটা মিনিমাম ধারণা দিচ্ছি এবং দাম সম্পর্ক তো থাকছেই। তো চলুন দর্শক, শুরু করছি আজকের ভিডিও। তো দর্শক, প্রথমে আমি যে ফ্যানটা আপনাদের জন্য আমার হাতে নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে আপনার ইন্ডিয়ান হ্যাভেলস ব্র্যান্ডের একটা সিলিং ফ্যান। এই সিলিং ফ্যানটার মডেল হচ্ছে হ্যাভেলস ইন্টিসার হিউজ গোল্ড। খুবই সুন্দর এই ফ্যানটা। এটার আপনার দেখুন বর্ডারে কিছু কাজ করা আছে। হৃদয় ভাই একটু জুম দিয়ে দেখাবেন। খুব সুন্দর একটা গোল্ডেন ডিজাইনের ফ্যান। এটা কিন্তু 3 পাকার ফ্যান। ইন্ডিয়ান ফ্যানগুলার একটা বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে কি আপনার এদের যে কালার পেইন্টগুলা এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার সিলিকন পেইন্ট। আমাদের প্রাইভেট কারে যে ধরনের পেইন্টটা ইউজ করা হয় এটা হচ্ছে সেই পেইন্ট, অর্থাৎ এই পেইন্টটা হচ্ছে আপনার অ্যান্টি ডাস্ট। এই ফ্যানগুলোতে যখন আপনার বালু পড়বে, যখন অটোমেটিক্যালি আপনার সুইচ দিবেন ফ্যানটা ঘোরার সাথে সাথে বালুগুলা 50 থেকে 60% বালুগুলো অটোমেটিক পড়ে যাবে। হ্যাভেলসের এই ফ্যানগুলোতে যে পেইন্টটা ইউজ করা হয়েছে, অর্থাৎ যে রংটা ইউজ করা হয়েছে, এটা হচ্ছে নোভেল সিলাইন টেকনোলজি পেইন্ট। এটা ইন্ডিয়ান এশিয়ান পেইন্টস থেকে তারা এই কালারগুলো করে থাকে। অর্থাৎ 10 বছর 15 বছর 20 বছর আপনার যতদিন এই ফ্যানগুলো আপনার ঘরে টেকসই বা চলবে, চলমান থাকবে, ইনশাল্লাহ এই পেইন্টের কখনো এই ফ্যানগুলোতে হাত দিতে হবে না। রং নিয়ে কোনো সমস্যা হবে না, রং জ্বলবে না, রং উঠবে না, মরিচা ধরার তো কোনো সুযোগই নেই, কারণ এটা হচ্ছে 100% সিলিকন শীট দ্বারা তৈরি। অর্থাৎ অ্যালুমিনিয়াম তো একটু ভারী হয়, কিন্তু অ্যালুমিনিয়ামের চেয়ে পাতলা এই ব্লেডগুলা। ইন্ডিয়ান ফ্যানগুলো যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে একেবারেই পাতলা। এই ফ্যানটা আমি হাতে নিয়েছি, দেখুন এক হাতেই হাতে নিয়েছি। এটার ওয়েট কত, ম্যাক্সিমাম 2 কেজি হবে, এর বেশি এর ওয়েট হবে না। এটার যে বিশেষ সুবিধা সেগুলো হচ্ছে আপনার বডিটাও সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের বডি এবং ব্লেডগুলো সম্পূর্ণ অ্যালুমিনিয়াম। দেখুন খোদাই করা লেখা আছে এখানে হ্যাভেলস ফ্যান, সব কিছু এখানে ডিটেলস দেওয়া আছে। আমি স্টিকারটা একটু দেখাচ্ছি আপনাদেরকে, হৃদয় ভাই দেখাবেন। দেখুন এখানে মেড ইন ইন্ডিয়া সুন্দর করে লিখে দেওয়া হয়েছে, এগুলোর আরপিএম, তারপর কত ওয়াট, তারপর আপনার ইনসুলেশন ক্লাস কি, এরপর আপনার সব ধরনের সুযোগ সুবিধা আপনার এই ফ্যানে লিখে দেওয়া হয়েছে। এর ক্যাপাসিটারটা অরিজিনাল হ্যাভেলস ব্র্যান্ডের ক্যাপাসিটার দর্শক। খুবই উন্নত মানের ফ্যান এগুলো আপনার বাসা বাড়িতে ডেকোরেশনের জন্য প্লাস আপনার বেডরুমের সৌন্দর্য বর্ধনের জন্য আপনি এই ফ্যানগুলো ইউজ করতে পারেন। তো অনেকে আমার কাছে ইউনিক ডিজাইনের ফ্যান চায়, কমেন্ট করে যে ইউনিক ফ্যান দেখান বা অন্য নতুন কি কালেকশন আছে। তো তাদের কথা চিন্তা করেই ঈদের এই আনন্দঘন মুহূর্তেই আমি এই ফ্যানগুলো আপনাদের জন্য নিয়ে সামনে হাজির হয়েছি। খুবই সুন্দর উন্নত মানের ফ্যান, হ্যাভেলস ব্র্যান্ডের মেড ইন ইন্ডিয়া 56 ইঞ্চি ফ্যান। তো এই ফ্যানগুলো আপনার দেখতে যেমন সুন্দর, বাতাসও অনেক বেশি, আর সম্পূর্ণ সাউন্ডলেস এবং নয়েজলেস একটা ফ্যান ঘুরবে, কোনো সাউন্ড হবে না আপনার বাসায়। দর্শক দেখুন এই সেম ফ্যানটাই, এটার বক্সটা আমি হাতে রেখেছি, 1400 mm গোল্ড হ্যাভেলস ব্র্যান্ডের ইন্ডিয়ান। এই যে মডেল নাম্বারটা এখানে লিখে দেওয়া আছে ইন্টিসার হিউজ গোল্ড ফ্যান।
এবং এটার আরও ডিটেলস আপনার এখানে দেওয়া আছে। আপনার কিউআর কোড স্ক্যান করবেন, সম্পূর্ণ ডিটেলস এই ফ্যানটা সম্পর্কে চলে আসবে এবং এখানে সব কিছু দেওয়া আছে, ম্যানুফ্যাকচারিং ডেট, এরপর আপনার ইন্ডিয়ান এমআরপি আরএস ওইটা দেয় নাই, কারণ আমাদের এটা বাংলাদেশে আপনার এগুলো ইম্পোর্ট হয়ে আসছে। এরপরে এটার সম্পূর্ণ ডিটেলস এখানে দেওয়া আছে, ফ্যাক্টরি অ্যাড্রেস এখানে দেখা আছে। দর্শক আপনি কাইন্ডলি দেখবেন, সম্পূর্ণ ফ্যাক্টরি অ্যাড্রেস এখানে দেওয়া আছে, মেড ইন ইন্ডিয়া, উত্তরাখণ্ড, ইন্ডিয়া। এগুলো সরাসরি ইম্পোর্টেড ফ্যান, এগুলোর কোনো আপনার 2 নম্বর হওয়ার কোনো সুযোগ নেই, কোনো চান্সই নেই। 100% অরিজিনাল ফ্যান। এখানে যে ইম্পোর্টার এক্সপোর্টারের নাম্বারও দেওয়া আছে, নামও দেওয়া আছে, সম্পূর্ণ সব কিছু দেওয়া আছে। দর্শক হ্যাভেলসের গোল্ড ইন্টিসার হিউজ এই মডেলটার আমরা দাম রাখছি মাত্র 7,500 না 6,800 টাকা। দর্শক 6,800 টাকা হলে আমাদের থেকে হ্যাভেলসের ইন্ডিয়ান এই ফ্যানটা আপনারা নিতে পারেন। খুবই সুন্দর এবং গোল্ড কালারের ফ্যানটা আপনার রুমকে রুচিশীল করবে, আপনার পছন্দকে আরও বর্ধন করবে, আপনার রুমের ডেকোরেশনটাকে আরও ভালো করবে। দর্শক যদি আমার থেকে নিতে চান মাত্র 6,800 টাকা হলে এই ফ্যানটা নিতে পারেন। তো দর্শক আমরা এখন চলে যাচ্ছি আমাদের পরবর্তী ফ্যানের দিকে। গুড বাই ডাস্ট একটা মটো নিয়ে এই উষা ফ্যানগুলো আপনার যাত্রা শুরু করেছে। দর্শক সেটা হচ্ছে এই যে পেইন্টগুলো ইউজ করা হয়েছে, এটা হচ্ছে নভেল সিলাইন টেকনোলজি এশিয়ান পেইন্ট, অর্থাৎ ইন্ডিয়ার যে এশিয়ান পেইন্টস কোম্পানি আছে তাদের পক্ষ থেকে এই ফ্যানগুলার পেইন্টগুলো করা হয়। আমাদের প্রাইভেট কার মাইক্রোতে যে পেইন্টগুলো ইউজ করা হয় সেম পেইন্টটাই এই ফ্যানগুলোতে করা হচ্ছে, অর্থাৎ 15-20 বছর হলো আপনার এই ফ্যানের পেইন্টে হাত দিতে হবে না, ইনশাল্লাহ এগুলো কখনো উঠবে না। আর এটার যে সবচেয়ে বড় সুবিধা সেটা হচ্ছে গুড বাই ডাস্ট। এই মটো নিয়ে তারা উষা ফ্যানগুলো আপনার প্রত্যেকটা ফ্যান প্রোডাকশন করে আসছে, অর্থাৎ ওই যে আমি হ্যাভেলসের টাইমেও বলেছি এগুলো আপনার যখন ফ্যানগুলো ঘুরবে 50 থেকে 60% ধুলাবালি ঘোরার সাথে সাথে অটোমেটিক্যালি পড়ে যাবে। এগুলো হচ্ছে এই ফ্যানটা আপনার বিশেষত্ব হচ্ছে আপনার এই পেইন্টটাই। আর সেকেন্ডলি যে সেটা হচ্ছে অ্যালুমিনিয়াম শিট, সিলিকন শিট এবং অ্যালুমিনিয়াম, খুবই পাতলা এই ফ্যানের ব্লেডগুলো এবং ডিজাইনটাও খুব সুন্দর, ম্যাচিং করা রুচিশীল ডিজাইন। উষা ফ্যানের এই মডেলটার নাম হচ্ছে কপার গোল্ড মডেল, 56 ইঞ্চি সাইজ। এগুলার আপনার ডিজাইনটা ম্যাচ করা, দেখুন একটু জুম দিয়ে যদি আপনার ব্লেডের যে ডিজাইনটা একটু কাইন্ডলি দেখাবেন কীরকম চিকচিকি করছে, খুবই সুন্দর এবং উন্নত মানের এবং পাতলা, 2 থেকে 2.5 কেজির বেশি এই ফ্যানগুলোর ওয়েট হবে না। এবার আমি আপনাদেরকে বডিটা দেখাচ্ছি, দেখুন দর্শক উষা ফ্যান মেড ইন ইন্ডিয়া, এখানে সব ডিটেলস দেওয়া আছে। দর্শক উষা কিন্তু ইন্ডিয়ার একটা সবচেয়ে প্রাচীন ব্র্যান্ড, অনেক আগের এই ব্র্যান্ডগুলো। এগুলো আপনার আমাদের দেশে উষা ফ্যানটা ছিল অনেক আগে, মাঝখান দিয়ে গ্যাপ ছিল, এখন আবার নতুন করে দেশে এগুলো ইম্পোর্ট হয়ে আসছে। তো দর্শক এই ফ্যানগুলো আপনারা নিতে পারেন আপনাদের বেডরুম, ড্রয়িং রুম, যে কোনো রুমের জন্য। ফ্যানগুলো খুবই উন্নত মানের, এক হাতে এবং খুব সুন্দর, এবং দেখতে যেমন সুন্দর খুবই টেকসই এবং হাই স্পিড ফ্যান। এগুলো আরপিএম হচ্ছে 320 আরপিএম এই মডেলটার। দর্শক এই হলো উষা কপার গোল্ড মডেলটার বক্স, এখানে সব কিছু দেখা আছে। দেখুন আমি যে বললাম গুড বাই ডাস্ট, নোভেল সিলাইন পেইন্ট টেকনোলজি ফ্রম পিপিজি এশিয়ান পেইন্টস, ইন্ডিয়ান এশিয়ান পেইন্টস থেকে আপনার এই পেইন্টগুলো করা হয়েছে। ইন্সপায়ার্ড বাই দ্য লোটাস, known for its dirt and water repelling qualities, fans for a cleaner home and healthier life। অর্থাৎ আমরা শাপলা ফুল দেখেছি, অনেকে পদ্ম ফুল দেখেছি, এই পাতাগুলো যেরকম একটু মোমের মতো, ঠিক ওরকম ওইটা থেকে ইন্সপায়ার্ড হয়ে তারা এই ব্লেডগুলো তৈরি করছে, এভাবে পেইন্টটা ইউজ করা হয়েছে। অর্থাৎ আপনার বালু পড়লে বালুগুলো ঘোরার সাথে সাথে অটোমেটিক পড়ে যাবে। আর দর্শক এখানে ইন ডিটেলস এখানে দেওয়া আছে উষা ফ্যানের সম্পূর্ণ ফ্যাক্টরি অ্যাড্রেস উইথে সব কিছু দেওয়া আছে এবং কত সাইজের ফ্যান, আর এই যে এখানে সুন্দর করে লিখে দেওয়া আছে মেড ইন ইন্ডিয়া। দর্শক এবার আসি মূল কথায়, সেটা হচ্ছে উষার কপার গোল্ড এই ফ্যানটা 56 ইঞ্চি সাইজের এই ফ্যানটা যদি আপনারা আমার থেকে নিতে চান 6 থেকে 6,500 টাকা, আমি দাম বলবো না, মাত্র 5,800 টাকা। এটা হচ্ছে ঈদের অফার, ঈদ উপলক্ষে আমি অফারটা দিচ্ছি আপনাদের জন্য। আপনারা অনলাইনে আরও কয়েকটা ভিডিও আছে যারা দেখবেন ইন্ডিয়ান ফ্যানগুলোর রেট কীরকম, 6,500 7,000 টাকা অনেকে দিয়ে রাখছে। না, আমি হোলসেল রেটে আপনাদেরকে ফ্যানগুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। মাত্র 5,800 টাকা হলে সুন্দর এই ফ্যানটা আমার থেকে নিতে পারেন। দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার ইমো, হোয়াটসঅ্যাপ চালু রাখার চেষ্টা করেছি সবসময়। আপনারা ফোন না করে একটা মেসেজ বা ভয়েস মেসেজ আমাকে পাঠাতে পারেন, আমি আপনাদের বলে দেওয়া ঠিকানায় ইনশাল্লাহ পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবো যদি নিতে চান। তো দর্শক চলে যাচ্ছি আমার পরবর্তী ফ্যানের দিকে। তো দর্শক আমার সবচেয়ে সেলের আপনার সেলিং আইটেমের ভিতরে সবচেয়ে হট কেক হচ্ছে এই পাক পাঞ্জাবের 4 পাকা সিলিং ফ্যানটা। এটা হচ্ছে আপনার রিগেল মডেলের পাক পাঞ্জাবের এই ফ্যানগুলো সম্পূর্ণ পাকিস্তানি ফ্যান,
100% অথেন্টিক ফ্যান, মেড ইন পাকিস্তান খোদাই করে লিখে দেওয়া আছে প্রত্যেকটা ফ্যানেই। আমি আপনাদেরকে দেখাবো এই যে এই ফ্যানটার যে বডিটা এবং এই ডিজাইনটা আপনার সবসময় ফিক্সড থাকবে, বডিটা ঘুরবে ডিজাইনটা ঘুরবে না, যার কারণে এই ফ্যানটার বিশেষত্বটা খুব সুন্দর। আপনার ড্রয়িং রুমে যখন এই ফ্যানটা আপনি সেট আপ করবেন খুবই দেখতে খুবই কালারফুল এবং খুব সুন্দর লাগবে। এই ফ্যানটা একটা রাজকীয় ভাব আসবে ফ্যানগুলোতে। দুটা কালারই আছে, দুইটা কালারই খুবই একটা আনকমন কালার এবং খুবই আমার রানিং আইটেম। এই ফ্যানটা বলতে গেলে সবারই খুব পছন্দ হচ্ছে ফ্যানটা। আলহামদুলিল্লাহ যারা আমার থেকে ফ্যান কিনেছেন তারা জানেন আমার সবার থেকে রিভিউ মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই পেয়েছি, কারো কাছ থেকে নেগেটিভ রিভিউ পাই নাই। আর নেগেটিভ রিভিউ পাওয়ার কোনো কারণ নেই, কারণ এগুলো হচ্ছে সম্পূর্ণ 100% পাকিস্তানি ফ্যান। দর্শক আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি আমার আগের ভিডিওতেও দেখাচ্ছি ফ্যানগুলোর বৈশিষ্ট্যটা। এই ফ্যানগুলোর আপনার ওয়েট অনেক ওয়েট, এগুলো একটা মিনিমাম ওয়েট আপনার 5 কেজি হবে। তো দর্শক এই ফ্যানগুলো আপনারা যখন কিনতে যাবেন একটা জিনিস খেয়াল করবেন, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে দেখাই খোদাই করে লেখা থাকতে হবে। এটা হচ্ছে ম্যানুফ্যাকচারারের নাম নজির ইন্ডাস্ট্রি, পিওর কপার ওয়্যার, এখানে খোদাই করে লেখা আছে। এরপর আবার দেখাচ্ছি 2022 সাল। আর সবচেয়ে বড় কথা সেটা হচ্ছে এই যে মেড ইন পাকিস্তান খোদাই করে লেখা থাকতে হবে। 100% অরিজিনাল ফ্যান, পাক পাঞ্জাবের রিগাল ব্র্যান্ডের রিগাল মডেলের ফ্যানটা। আর এটার দাম আমরা গত ভিডিওতে আমি দিয়েছি, তারপরও আমার নতুন ভিউয়ার্স যারা আছেন তাদের জন্য আমি দামটা মেনশন করে দিচ্ছি। 6500 টাকা বলবো না, আগের রেটে আমি রাখতেছি মাত্র 6200 টাকা হলে আপনারা আমার থেকে নিতে পারেন এই ফ্যানটা। দাম কিন্তু বাড়তেছে, এগুলা গরমের সাথে তো রিলেটেড প্রোডাক্ট, তো দাম কিন্তু বাড়ছে। সেক্ষেত্রে আমি বলবো আমি 6500 চাইবো না, আমার জন্য আগের রেটে 6200 টাকা হলে আপনারা আমার থেকে নিতে পারেন। দর্শক যদি নেওয়ার ইচ্ছা পোষণ করেন আমার ইমো হোয়াটসঅ্যাপে আপনারা নক দিতে পারেন। তো দর্শক পাক পাঞ্জাবের এই ফ্যানটার কিন্তু দুইটা কালার অ্যাভেলেবেল, এক একজনের পছন্দ এক এক রকম। আপনি চাইলে অফ হোয়াইটের উপরে গোল্ডেন ডিজাইনটাও নিতে পারেন, আপনি চাইলে ব্ল্যাকের উপরে গোল্ডেন ডিজাইনটাও নিতে পারেন। অনেকের ব্ল্যাকের উপরে গোল্ডেন ডিজাইনটা খুব গর্জিয়াস মনে হয়, অনেকে ব্ল্যাক নিচ্ছে, যারা সাদার উপরে গোল্ডেন ডিজাইন, এটা কালার আপনার রুমের কালারের সাথে ম্যাচ করে আপনি নিতে পারেন, কোনো সমস্যা নেই। দুইটা কালারই আমার কাছে অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে রিগাল মডেলের দুইটা কালার, 6200 টাকা আমার থেকে নিতে পারবেন দর্শক। তো দর্শক আসি মূল কথায়, সেটা হচ্ছে আপনারা যদি এখান থেকে একটা ফ্যানও আমার থেকে নিতে চান সেক্ষেত্রে আমার থেকে নেওয়ার প্রসেস হচ্ছে আপনি চাইলে আমাকে সুন্দরবন কুরিয়ার বা রেডেক্সের মাধ্যমে আমি আপনাদেরকে পণ্যগুলো ডেলিভারি করে দিচ্ছি। রেডেক্সের মাধ্যমে হোম ডেলিভারি, আর সুন্দরবন থেকে আপনার ব্রাঞ্চ অফিস থেকে কালেক্ট করে নিতে হবে। কেউ চান যে ফুল পেমেন্ট করে দিতে, কেউ চান কন্ডিশনের মাধ্যমে নিতে, যেভাবে নিতে চান আমি দিতে পারবো ইনশাল্লাহ। তো আপনারা যদি কোনো একটা ফ্যান পছন্দ করে থাকেন আমার ইমো হোয়াটসঅ্যাপ আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে একটা স্ক্রিনশট দিয়ে বা ফ্যানের নাম দিয়ে আমাকে মেনশন করে বলবেন, আমি ইনশাল্লাহ আপনার ফ্যানটা দেওয়ার চেষ্টা করব। তো দর্শক আমার যে প্রবাসী ভাইরা আছেন তারা আমাকে সাপোর্ট দিচ্ছেন, তো আমি তাদের উদ্দেশ্যে মেইনলি আপনার ফ্যানগুলো সামনে এনেছি। পাক পাঞ্জাব আমি ফ্যানটা ভালোই সেল করছি, আমার প্রবাসী ভাইরা আমার ম্যাক্সিমাম ফ্যানগুলো কিনছেন। তো পাশাপাশি আমি ইন্ডিয়ান ফ্যানটা আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি, তো আপনারা দেখবেন কাইন্ডলি আপনারা দেখবেন এই ফ্যানগুলো খুবই উন্নত মানের ফ্যান, উষা এবং হ্যাভেলস দুটোই ইন্ডিয়ান ফ্যান। তো আমার প্রবাসী ভাইরা আপনারা যদি আমার থেকে নিতে চান নিশ্চিন্তে কিনতে পারেন দর্শক। তো আপনারা যদি যোগাযোগ করতে চান আমার সাথে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার তো থাকছে, আমার নাম্বারটা আমি আবার মুখে বলে দিচ্ছি 01629215061 আমার একটাই নাম্বার। এই নাম্বারে আমার বিকাশ, রকেট, নগদ সব কিছু দেওয়া আছে। আর কেউ একান্ত যদি ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারে লেনদেন করতে চান তাহলে আমাকে নক দিবেন, আমি আমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার আপনাদেরকে শেয়ার করে দিব, আপনারা ওখানে চাইলে টাকা পাঠায় আমার থেকে জিনিস কিনতে পারেন। তো দর্শক ভিডিও শেষ করার আগে আমি একটা কথাই বলবো, আপনারা প্রতিদিন যদি নিত্য নতুন ইলেকট্রিক্যাল পণ্য, ফ্যান, যে কোনো আইটেম দেখতে চান আমার চ্যানেলটা প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা পুশ করে দেবেন যাতে একটা নোটিফিকেশনও মিস না হয়। ভিডিওগুলো লাইক করবেন, শেয়ার করবেন। তো দর্শক আমরা চলে এলাম ভিডিওর একেবারে শেষ প্রান্তে। সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। আপনারা পরিবার পরিজন নিয়ে সুখে থাকুন, সমৃদ্ধি থাকুন, দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। ঈদ মোবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।